tractor BD. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি রিসেলিং গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়ি হচ্ছে সোনালিকা 50 RF 50 হর্স পাওয়ারের একটি গাড়ি। গাড়িটি রোডার সহ আছে, একদম রানিং গাড়ি, হাল চাষের গাড়ি। গাড়িটির মডেল 2018। গাড়ির চারটি চাকাও একদম সম্পূর্ণ নতুন লাগানো হয়েছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির কোথাও কোনো ধরনের কাজ নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি নেবেন আর চালাবেন, আপনাকে 1 টাকার কাজও করতে হবে না। আর গাড়িটি রানিং 3500 ঘন্টা রানিং। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে গিয়ে দেখে শুনে তারপরে নিতে পারেন। আর গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প এমন কোথাও কোনো ধরনের কাজ নেই, একদম পারফেক্ট করানো আছে। আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। যারা সোনালিকা গাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের গাড়িটি 2018 সালের মডেল হলেও গাড়িটি চলেছে কম মাত্র 3500 ঘন্টা। এই জন্যই গাড়িটির ইঞ্জিন, গিয়ারবক্স মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। রোডার মাস্কি রোডার পিছনে লাগানো আছে। তো ভিউয়ার্স, গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুরে আশেপাশে গাড়িটি আছে। আপনি দিনাজপুর সদরেই গাড়িটি আছে, আপনি দিনাজপুরে গিয়ে দেখে শুনে গাড়িটি নিতে পারেন। আর গাড়ির কাগজপত্র আপডেট আছে, কাগজপত্রের কোনো ঝামেলা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর স্ক্রিনে যোগাযোগ নাম্বার, প্রবেল ভাই গাড়ির মালিক, তার সঙ্গে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবেন। আর গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 4,50,000 টাকা। তারপরেও আপনারা যোগাযোগ করে তারপরে দাম বিষয়ে জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে